तो बंधुरा धरनेर ट्रेंडिंग टॉपिक वीडियो तुम्हारा किन्तु खूब ही सहजे तुम्हारे मोबाइल दिए तैरी करते पारबे। तो आजकेर ए वीडियो आमी तुम्हारे स्टेप बाय स्टेप ए धरनेर ट्रेंडिंग टॉपिक वीडियो तैरी करे देखाबो। तो चलो आर बेशी कथा ना बाड़िए वीडियोटा शुरू करा जाक। तो बंधुरा तुम्हारा तुम्हारे पिक्सल लैब एप्टा ओपन करे एखे तुम्हारे एक फ्रेम तैरी करते हबे, माने जे फ्रेमटाते तुम्हारा तुम्हारे स्टेटस वीडियो तैरी करते चाओ। तो फ्रेम तैरी करार जोन्नो एखे तुम्हारे ह्वाइट कलर लिए दिते हबे। तो जस्ट एटा ह्वाइट कलर सिलेक्ट कर लेते हबे। ओटा सिलेक्ट करार पर एबार टेक्सटटा एटा काट कर देबा, एभाबे एटा काट कर देबा। तारपर एटा काट करार पर एखाने राइट साइडे एकटा थ्री डट देखते पाच्छो, ओई थ्री डटे क्लिक कर देबा। तारपर थ्री डटे क्लिक करार पर इमेज साइजे क्लिक करे एखाने एबार तुम्हारे एखे नम्बर वन दीते हैं। तरपर एखे थ्री दीते हैं तुम्हारे जैसे काट कर थ्री दिए एट ओके मे दीते हैं। तुम्हारे एट फ्रेम साइज हो जाए। एबारे हार पर एखे तुम्हारे एबार फोटो सिलेक्ट करते हैं। तो तुम्हें देखा कि भाव तुम्हारे फोटोगुल्लो सिलेक्ट करवा। तो सिलेक्ट करार्जन क्लिक कर देवा। तपर क्लिक करार इनपुटे क्लिक कर तुम्हारे क्योंकि एखे फोटोगुल्लो सिलेक्ट करते हैं। तो तुम्हें देखा किधरण फोटो तुम्हारे सिलेक्ट करते हैं। तो जस्ट ए धरनेर फोटोगुलो तुम्हारे सिलेक्ट करते हैं। तो ए धरनेर फोटो तुम्हारा कि भावे तैरी करबे, तो ए धरनेर फोटो तैरी करार जोन्नो ए धरनेर तो तैरी करार जोन्नो तुम्हारे जे जिनिसटा करते हबे आमि तोमादे देखाच्छि। प्रथमे एटा तुम्हारे छोटो करे एभावे सिलेक्ट करे निते हबे। तो एभावे तुम्हारे छोटो करे एटा किन्तु तुम्हारा सिलेक्ट करे नेबा, एभावे सिलेक्ट करे नेबा, एभावे ठिकठाक भावे बसिए नेबा। এভাবে করানোর পর এটা আমি কপি করে দিচ্ছি, যেহেতু এটা আমি তোমাদের এক্সাম্পল দেখাবার জন্য তৈরি করছি। আরেকটা কপি করতে হবে, জাস্ট এটা কপি করে দিলাম। এটা কপি করার পর এটা কিন্তু করার পর এবার এটা সেভ করে নেবা, এভাবে সেভ করে নেবা। তো বন্ধুরা এই ধরনের আমি যে ফটোগুলো এইভাবে একসাথে সাজিয়েছি এই জিনিসটা তোমরা কিভাবে করবে, তো এই জিনিসটা করার জন্য তোমাদের কিন্তু এবার পিক্সআর্ট অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। তো এবার তোমাদের পিক্সআর্ট অ্যাপ্লিকেশন আমি এবার ওপেন করে এই ফটোগুলো এইভাবে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। আইকনে ক্লিক করে দেবা, তারপর প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ম্যাক এয়ার কলেজ, তো এই অপশনটাতে ক্লিক করে দেবা। তারপর ওই অপশনে ক্লিক করার পর যে ফটোগুলোতে তোমরা স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চাও সেই ফটোগুলো কিন্তু সিলেক্ট করে নাও। তো জাস্ট আমি এই ফটোগুলো জাস্ট তোমাদের এক্সাম্পল দেখাবার জন্য সিলেক্ট করে নিয়েছি। তো জাস্ট এভাবে সিলেক্ট করে নেবা। জাস্ট সিলেক্ট করার পর এবার এখানে ফ্রেম কিন্তু তৈরি হয়ে গেছে, তো জাস্ট এই ফ্রেমগুলোতে ক্লিক করে দেবা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফটো কিন্তু सिलेक्ट हो गए। तो तुम्हारा ये सिलेक्ट कर तुम्हारा क्योंकि ये फोटोगुलो सेव कर तपर सेव करार तुम्हारे क्योंकि आो एक एप्लीकेशन ओपन करते हैं। तो एप्लीकेशन नाम हो इनशॉट। तो इनशॉट एप्लीकेशने आसार पर एखे वीडियो ऑप्शन देखते वीडियो ऑप्शन क्योंकि क्लिक कर देवा। तपर वीडियो ऑप्शन क्लिक करार एखे न्यू लेखा आछे न्यू, तो ये ऑप्शन क्लिक कर देवा। तपर वो ऑप्शन क्लिक करार एखे एक ब्लैक कलर बैकग्राउंड देखते ऑप्शन क्लिक कर राइट एभवे राइट मेरे देवा। तपर एट राइट मारार पर यह क्लिक कर एक बड़ो कर नहीं, जस्ट एट बड़ो करार पर एबार तुम्हारे एखे एक अपशन देखते एखे पी आई पी लेखा है, अपशने क्लिक कर देवा। वो अपशने क्लिक करार तुम्हारा तुम्हारे जो फोटोगुलो मैंने सेव कर से फोटोगुलो किन्तु एखे एड करते हैं। तो आमी जस्ट वो फोटोगुलो एखे एड कर देव। तो एखे आो जस्ट हमें एड कर दिलम। एबार एड करार ये फोटोगुलो किन्तु बड़ो कर नीते हबे। एटा बड़ो करार पर एबार অপশনটাতে কিন্তু দুবার ট্যাপ করতে হবে, এভাবে দুবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এভাবে কিন্তু ফটোগুলো নিচে নিয়ে চলে আসতে হবে। নিচে আসার পর এবার এখানে ভিডিও এন্ড লেখা আছে এখানে ক্লিক করে দেবা। তারপর ওখানে ক্লিক করার পর এবার এখানে একটা অপশন দেখতে পাচ্ছ ফিল্টার লেখা আছে, এই অপশনটাতে ক্লিক করে দেবা। তারপর ওই অপশনে ক্লিক করার পর এখানে লেখা আছে এক্সজেস্ট, তো এই অপশনটাতে ক্লিক করে দেবা। তারপর ওই অপশনে ক্লিক করার পর এবার এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এই অপশনে ক্লিক করে এটা এভাবে কমিয়ে দেবা। কমানোর পর এখানে কন্টেন্ট লেখা আছে এখানে ক্লিক করে দেবা। তো এখানে ক্লিক করার পর এটা কিন্তু এভাবে তোমরা কম বেশি করে নেবা, এভাবে এটা কমিয়ে দেবা।
কমানোর পর এবার এটাও আমি একটু কমিয়ে দিই, জাস্ট এভাবে কমিয়ে নেবা, দিয়ে এটা ঠিক করে নেবা। তারপর এটা করার পর এই অপশানটাতে ক্লিক করে দেবা। তারপর ওই অপশানে ক্লিক করার পর এভাবে কিন্তু তোমরা ভিডিওটা ওপরে উঠাবা, এভাবে ভিডিওটা আস্তে আস্তে ওপরে উঠিয়ে দেবা। ভিডিওটা ওপরে ওঠানোর পর এভাবে ভিডিওটার শেষের দিকে চলে যাবা। তারপর শেষের দিকে যাওয়ার পর তারপর তোমরা কী করবা, আবার কিন্তু ওই অপশানটাতে ক্লিক করবা, কাই প্রেম এটাতে ক্লিক করে দেবা। ক্লিক করার পর আবার কিন্তু ভিডিওটা এভাবে নিচে নিয়ে আসবা, এভাবে নিচে নিয়ে আসবা। জাস্ট এভাবে নিচে আসার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু আবার পিআইপি অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তো জাস্ট এখানে আছে, জাস্ট এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এভাবে একটু বড় করে নিতে হবে, বড় করার পর এভাবে নিচে নিয়ে চলে আসতে হবে। নিচে আসার পর এবার এখানে ক্লিক করতে হবে তোমাদের, এখানে ক্লিক করার পর ভিডিও এন্ড লেখা আছে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর ওখানে ক্লিক করার পর এবার এটা এভাবে রাইট মেরে দিতে হবে। রাইট মারার পর এখানে একটা মিউজিক তোমাদের সিলেক্ট করতে হবে। মিউজিক সিলেক্ট করার জন্য এখানে মিউজিক একটা অপশান দিতে হচ্ছে। এখানে আসার পর এবার তোমরা যদি তোমাদের মোবাইলে কোনো ডাউনলোড করা মিউজিক দিতে চাও, তো সেটা দেওয়ার জন্য এখানে মাই মিউজিক লেখা আছে, এখানে ক্লিক করে যে কোনো একটা মিউজিক তোমরা ওখানে সিলেক্ট করে নেবা। তো আমার তো জাস্ট এখানে আছে, এই মিউজিকটা আমি দিতে চাই, তো এই মিউজিকটা এখানে দিয়ে দিলাম। তারপর এবার এখানে আমি যদি এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের এটা একবার ওপেন করে দেখাচ্ছি। তো এভাবে যদি তোমরা ওপেন করো তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে কিন্তু ভিডিওটা কিন্তু অ্যাট্রাকটিভ লাগছে। তো তোমরাও কিন্তু এই ধরনের স্ট্যাটাস ভিডিও খুবই সহজে কিন্তু তৈরি করতে পারবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো বন্ধুরা, তোমরাও যদি এই ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করো এবং কমেন্ট করো, তো নেক্সট টাইপে হয়তো আরও এর চেয়ে ভালো ভিডিও আমি তোমাদের তৈরি করে দেখাবো। তো তোমরা যদি এই ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করো, তাহলেই কিন্তু আমি নেক্সট টাইমে কিন্তু এর চেয়ে আরও ভালো ভিডিও তৈরি করে দেখাবো।